হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কারহা চা। কারহা চা কীভাবে বানাই তাহলে চলো দেখে নিচ্ছি। এখানে 3 কাপ আমি জল নিয়েছি। 2 কাপ চায়ের জন্যে 3 কাপ আমি জল নিয়েছি। জলটা একটু ফুটতে দিতে হবে। আর নিয়েছি আমি এখানে আদা, তুলসী পাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ। সব মশলাগুলো এবার আমি থেতো করে নেব। 2 কাপ চায়ের জন্যে 3 কাপ জল নিয়েছি, কারণ মশলাগুলো জলে দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। কিছুটা জল তখন শুকিয়ে যাবে, তাই আমি একটু জলটা বেশি নিয়েছি। থেতো করা হয়ে গেছে, জল ফুটছে, সেখানে আমি সব মশলাগুলো দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ফোটার পর এবার এখানে দিয়ে দেব চা পাতা, হাফ চা চামচ চা পাতা দিলাম। আরও একটু দেব। চিনি অপশনাল, যারা খান তারা দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আমি খুব সামান্য চিনি দেব। চিনি দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ভালোভাবে ফুটতে দেব। একটি চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি। মশালা চা বা কারহা চা তৈরি হয়ে গেছে। ঢেকে দিলাম। এবার কাপের মধ্যে আমি চাগুলো ঢেলে নেব। যারা পছন্দ করেন লেবুর রস দিতে পারেন। আমি একটু লেবু দেব, কারণ লেবু দিয়ে চা খেতে খুবই ভালো লাগে। আমি খুব সামান্য লেবু দেব। এই চা সর্দি কাশিতে খুবই কাজ দেয়। এমনকি গলা ব্যথা হলেও এই চা খাওয়া যেতে পারে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করার জন্য অনুরোধ রইল। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার বাড়িতে কারহা চা সবসময় বানিয়ে থাকি। ছোট বড় সবাই খুবই পছন্দ করে এই চা। কারহা চা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই উপকারী। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি।